তোমার কি রান্না করছো? এই যে আজ একটু চিলি চিকেন করছি, তার সাথে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হয়ে গেছে না করবে? না না, করবো। চিলি চিকেনটা নামিয়ে নিই, রাইস হয়ে গেছে, এবার পরে ফ্রাইটা হয়ে যাবে নাকি? দেখে তো টেম্পটিং লাগে। তুমি কি এটা ড্রাই করতে চলেছো নাকি গ্রেভি? হালকা গ্রেভি, একেবারে ড্রাই না, ফ্রাইড রাইস দিয়ে যেহেতু খাবি, তবে রেস্টুরেন্টের স্টাইলেই করছি আর কি। আচ্ছা আচ্ছা। দেখতে কেমন হচ্ছে বল? দেখতে তো ফাটাফাটি একদম।